শুভ সন্ধ্যা। চিন্তাসূত্রের সাহিত্য আড্ডার আজকের স্বকণ্ঠে কবিতা পাঠের প্রথম কবিতা সীমান্তের ওপারে। তুমি তো বকুল দেখনি, পলাশ তোমার প্রিয়, ঘাসে মাটিতে যদি রাখো চোখ, দেখো দিনরাত ঝরে ঝরে বকুল, কাছাকাছি ঘন হয়ে স্মৃতি বাড়িয়ে চলে। তুমি তো সূর্যাস্ত দেখনি, আকাশ ছোঁয়া ইমারত তোমার প্রিয়, তুলসী তলায় হিম হয়ে আসা দীপাবলি, জনারণ্যে একা পড়ে থাকা রাজপথ, হঠাৎ চলে আসা পড়শি বউ, আজকাল বড় বেশি ভূগোল বিষয়ে কথাবার্তা বলে। দ্বিতীয় কবিতা বৌদ্ধ পূর্ণিমার রাতে। দেখা হলে কি করব? জড়িয়ে ধরব? আর অত্তিম হয়ে ওঠা গালে চুমু খাবো? সন্ধ্যার আলো আধারিতে চোখে নীললিপ্ত মিলনের উদাসীনতা ছড়িয়ে দিব? নাকি বৃষ্টির নিবিড় আলিঙ্গনে মাটির তলদেশ থেকে নিরুদ্বেগে মেলে ধরব কোনো গোপন সংকেত? নির্জনে ঝড়ে উড়ে আসা বকুল, রোদ, শিশির আর হাওয়ার ঢেউয়ে উঠে আসছে শিশুর সরলতায়। কচি নরম সবুজ পাতা কেমন মিশে যাচ্ছে হলুদ আলোয়। এসবের সঙ্গে কি সম্পর্ক? খবরের কাগজে শুধু অন্ধকার, বৌদ্ধ পূর্ণিমার দুটি নেই। নশ্বর পৃথিবীতে দেখা হবার মুহূর্তগুলো বড় বেশি যান্ত্রিকতায় ভরা। ভুবন গায়ের যে স্বপ্নবিদ্ধ অশ্রুবিন্দু, তাকে প্রজার মতো আজও খালি পায়ে ছাতা হাতে অপেক্ষা করতে হয় রাজামশাই কখন রানীর ডানার নিচে লুকিয়ে পড়বে অপেক্ষায়। যে সাপ ঘন হয়ে প্রশ্বাস ছাড়ে আমাদের মতো তৃতীয় বিশ্বের আত্মার ভিতর, তাতে দেখা হবার অশেষ সুন্দর কল্পনা সাপ লুডুর শেষ ঘর থেকে কবর খুঁড়তে খুঁড়তে ফিরে আসে শুরুতে। প্রত্যেকটি কবিতার নিজস্ব ইতিহাস থাকে, প্রত্যেকটি ভাবনার একটা ইতিহাস থাকে। সেই ভাবনাগুলোই আমরা বিভিন্ন সময়ে তখন ভিতরে আমাদেরকে যন্ত্রণার বিদ্ধ করে, তখন সেই ভাবনাগুলোই লিখে ফেলার চেষ্টা করা হয়। সেই ভাবনারই আমার কবিতাগুলো আসলে এরকমই ব্যক্তিগত ভাবনাই। আরেকটি কবিতা দুঃখ। পুরনো জুতোর মতো পুরনো বেদনা, যত পুরনো হয় তত বেশি স্বস্তি। আমার দুঃখের সাথে পৃথিবীর তাবৎ দুঃখের আবর্তনে একদিন অন্ধকারে ডুবে যায় সমস্ত দুঃখের কথা। হরপ্পা, মহেঞ্জোদারো, পুণ্ডনগরে ক্রমাগত ত্রিভুবন জুড়েই একে একে ডুবে যেতে থাকে দুঃখের জাদুঘর। শুধু সুবিশাল অন্ধকার জীবনের কাছে তার প্রেমিকার নাম ধরে আড়ালে আড়ালে ডাকে গোপন নিঃশ্বাসের সাথে। অন্ধকারে কালো শয়তানের প্রলোভনে স্বপ্নাক্রান্ত হয়ে ক্রমাগত জ্বলে উঠতে থাকে অস্থিরতা। কানে বাজতে থাকে প্রাচীন বৃষ্টির প্রার্থনা, আর আশ্চর্য জ্যোতির মধ্যে, আত্মার ঘনিষ্ঠতার মধ্যে হঠাৎ চমকে ওঠে বজ্রবিদ্যুৎ। তার অন্তরঙ্গ আলোক ছটার মধ্যে বর্ণময় হয়ে উঠতে থাকে ক্লান্ত জীবন, ভুলভাবে বেঁচে থাকার দুঃখ কথা। আরেকটি কবিতা বর্ণনার মতো নাও। বৃষ্টি হচ্ছে, টের পাও? রোদ আর বাতাসের সংজ্ঞা হারানো বেদনা থেকে কেবল স্মৃতির নিঃশ্বাসে ঝরে পড়ে গোলাপের কান্না। আহত আর্তনাদে তোমার সুরেলা কণ্ঠ থেকে যে পাপড়ি নীরবে নিঃসীমে রংহীন হয়ে স্মৃতির দেয়ালে আশ্রে পড়ে। যেখানে অবুঝ বেদনার দুরন্ত কিশোর তার প্রেম ঝড় হাওয়ার ভিতরে তুলে ধরে চাতক আশায় বিক্ষত করে হৃদয়ে মন্দির, তুমি তার তুলে ধরা গোলাপ ভীষণ অবহেলায় ছুঁড়ে ফেলো। তোমার ইচ্ছে, ব্যথিত আর্তনাদ, ভাষাহীন হৃদয়ের কান্না ভেসে যেতে থাকে লোকালয় থেকে দূরে, আন্দোলিত হতে হতে দূরে নিঃসঙ্গ নিঃশ্বাসের ফাঁদে। পরবর্তী কবিতাটির নাম হচ্ছে আমাকেই ছেড়ে যায় সবাই, আমি নই। আমাকেই ছেড়ে যায় সবাই, আমি নই। বুঝি না কি অফুরন্ত সম্ভাবনার মুখে বারবার দুপুরের রোদের ভেতরে সামান্য বিশ্রামের খোঁজে ভাটফুল, জংলি কাটা আর গুলমুলাতার বাগান মারিয়ে খ্যাতিতে নগণ্য চোখের আড়ালে দাঁড়িয়ে থাকা ঠায় ভীষণ অচেনা গাছকেই বেছে নেয় মানুষ।
নিরুদ্দেশে দূরের কার্নিশে নিজেকে অমর অক্ষয় করে রাখার অপ্রাকীন আনন্দে গা খুঁড়ে খুঁড়ে লেখা নাম বেদনার নীলক্ষতে ধরে রাখি। প্রিয় অনুরাগে ভ্রমণে পিপাসু মানুষ চলে যায় ভোরের হাওয়ায়, বর্ষা ভেজা আকাশের নিচে যে লেখে নাম সেও ভুলে যায়। শুধু আমি জীবনে ফেরার পথে সবচেয়ে বেদনার গানগুলো মনে করে ডুকরে উঠি। খুলে দেই আড়াল থেকে ধরে রাখা চোখের নেকাব। নিভৃতে ক্ষতবিক্ষত মুদ্রিত ইতিহাসের ভেতরে দাঁড়িয়ে দেখি বসন্তের চেয়ে ঝরা পাতার স্পর্শ অনেক বেশি সঙ্গীত মুখর। পরবর্তী লেখাটা, যদি চলে যাওয়া যেত। যদি চলে যাওয়া যেত এই দেহ ছেড়ে, দেহের বাহিরে অন্য কোনোখানে। যদি চলে যাওয়া যেত দেহ ছেড়ে, যদি চলে যাওয়া যেত দেহ ছেড়ে দূর গায়ে, যে দেশে না ফোটা ভাটকুড়ি আর ভাটফুল ফুটে রয়। যদি চলে যাওয়া যেত দেহ ছেড়ে আচমকা। দেহ তো আমার ছাই আজন্ম বোঝা, নিরুপায় আমি। শান্ত পুকুরের জলে আচমকা কারো ঢিল ছোড়া, ধ্যানমগ্ন মাছরাঙার শিকার ফেলে পালানো, শৈশবের পুতুল খেলা, অল্প পানিতে আটকে পড়া আগন্তুক মহাদেশীয় মাগুর। আমরা যেমন চেয়েছিলাম যেতে রঙিন কাজঘরে। ঝিরিঝিরি বৃষ্টি, ট্রেনের তীব্র হুইসেল, শান্ত গ্রামের বুক চিরে ফুটে চলা পথ, কাঠবিড়ালিরা চঞ্চল, গাছ থেকে গাছে এলোমেলো জরিপ। চঞ্চলা মন তোমার কীর্তনে কৃতার্থ দোহার। একঝাঁক নাম না জানা পাখির শীষ দিতে দিতে উড়ে চলা, ঝর্ণা জলে রমণীর স্নান, ঝড়ে ভেঙে পড়া পাখির বাসা, মৃত চড়ুই ছানা। আমাদের যৌথ ইস্তেহার, তোমার প্রবঞ্চনা। কি জানি প্রেমে প্রায়শ্চিত্তে এমন হয় নাকি? যদি চলে যাওয়া যেত দেহের ভঙ্গিমা ছেড়ে এই শীতে দূরে, দেখে শুনে সাবধানে যেও তোমার বাবার ভঙ্গিমা ছেড়ে দেহের বাহিরে। আর দুটি কবিতা পড়ব। হচ্ছে, পুরীর সমুদ্র দেখিনি। পুরীর সমুদ্র দেখিনি, দেখেছো তুমি? সে নাকি সুন্দর, পোষমানা, তার খাপ খোলা রূপ, জীবন জোয়ার, প্রান্তর, বেলাভূমি, নুড়ি, ক্রয় ক্ষমতা থাকলে আর কাউকে দিতে না। দিগন্ত ছায়া, পথের পাশের কচি পাতা, বারে বারে কার্পেটিং হতে হতে লুপ্ত প্রায় আলপথ, সব নির্ভুলভাবে বলে দিতে পারো। তাই যে কোনো সমুদ্রের কাছে স্মৃতির ক্যানভাসে জড়িয়ে যায় পুরীর উপমা। প্রত্নতাত্ত্বিক হারানো নগরের কাছে এলে জীবন বদলানোর যে দমকা বেগুনি শিখা বিচ্ছিন্ন করে রাখে মন, তাকে কোন পরীক্ষায় আটকাবে? বুকের মধ্যে বয়ে চলা যে সর্বশক্তিমান সমুদ্র, নির্ভুল গর্জনে তপ্ত বালুতে আশ্রে ফেলে ঢেউ, তাও ঠিক ঠিক গুনতে পারো অভিজ্ঞ আম্পায়ারের মতো। আমি মুগ্ধ দীর্ঘ মায়ায়, তোমার সমুদ্র মেলানো উপমায়। শেষ লেখা, একটু একটু করে। একটু একটু করে মানুষ আমাকে মনে রাখুক। খোলা হাওয়ায়, মাঠে, আড্ডায় তৃষ্ণার চেয়ে চায়ের উষ্ণতা বেশি মগ্ন করে। একটু একটু করে উষ্ণতা শেকড় মেলে। একটু একটু করে মানুষ আমাকে মনে রাখুক, দুহাতে চেপে পেয়ালার উষ্ণতায় ভরে তুলুক। পুরনো স্মৃতিতে কিছু না কিছু ফেলে আসি, ভাবি এইসব স্মৃতিচিহ্নে মানুষ আমাকে জানুক, মনে রাখুক। ধন্যবাদ সবাইকে।